আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে ওয়াশিং মেশিনে কিভাবে কাপড় ধুতে হয়। এটা হচ্ছে আমাকে অনেকেই কমেন্টস করেছে, পার্সোনালি মেসেজ করেছে যে আপু একটা ভিডিও বানিয়ে দেন কিভাবে ওয়াশিং মেশিনে আমরা কাপড় পরিষ্কার করতে পারি। তো তার জন্য আপনাদের জন্য একটা ভিডিও করব ভাবছিলাম সময় হয়ে উঠছিল না। তো হঠাৎ করে আজকেই চিন্তা করলাম যে একটু ফ্রি আছি, এটা করে ফেলি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াশিং মেশিন। তো এটা হচ্ছে ওয়ানসা গোল্ড কোম্পানির একটা মেশিন। তো এখানে আমরা কাজ শুরু করব। আচ্ছা, ওয়ানসা মেশিন একরকম, আবার হচ্ছে বিভিন্ন কোম্পানির সব কিছুই একরকম, একটু সামান্য সিস্টেমটা হচ্ছে মেশিনারির যে পয়েন্টটা এটা হচ্ছে একটু ডিফারেন্ট। তো এটা হচ্ছে ওয়ানসার যে আমাদের ফাংশনটা, এটা চলুন আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এই মেশিনটা এখন অফ আছে, এটা হচ্ছে অফ, এখানে অফ বাটন। এখানে আছে যে আপনি কত মিনিট কোন কাপড় কত মিনিট এভাবে দিবেন, সেটা হচ্ছে একটু করা আছে। তারপর হচ্ছে এখানে আছে কত ডিগ্রি সেন্টিগ্রেডে দেবেন, কোল্ড ওয়াশে ঠান্ডা পানিতে করবেন কিনা, অতিরিক্ত ঠান্ডায় কিছু করবেন কিনা, কটন জাতীয় যে কাপড়গুলো সেই কাপড়গুলো কিভাবে করবেন, কত ডিগ্রি সেন্টিগ্রেডে করবেন। তারপরে হচ্ছে কটন ইনসেন্টিভ, যেটা হচ্ছে খুবই সফট যে কাপড়গুলো, সেটা কত ডিগ্রি সেন্টিগ্রেডে করবেন। তারপর হচ্ছে এখানে আছে ড্রাম ক্লিনিং। হ্যাঁ, ড্রাম ক্লিনিংটা হচ্ছে ওয়াশিং মেশিনের যে ভেতরে যে ড্রামটা আছে এটা অটোমেটিকলি ক্লিন করা যায়। সেই ক্লিনটা হচ্ছে আমরা হাত দিয়ে করা যাবে না, এটা মেশিনের মাধ্যমেই করা যাবে। তো যখন আমরা ড্রাম ক্লিন করব তখন এটা ঘুরিয়ে ঘুরিয়ে ড্রাম ক্লিনের এখানে নিয়ে আসবো, নিয়ে এসে স্টার্ট করে স্পিন করে দিলেই এটা হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে কটন কাপড়, আমরা ম্যাক্সিমাম হচ্ছে কটন ইউজ করি। কটনে হচ্ছে 30 ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে দেবো। কোল্ড ওয়াশ করলে এটা হচ্ছে ঠান্ডা পানি, সেখানে কোনো সেন্টিগ্রেড লাগবে না। তারপর হচ্ছে সিনথেটিক কাপড়, যে সিনথেটিক কাপড় যেটা, সেটা হচ্ছে অটোমেটিকলি হয়ে যায়। আর এই পাশে এখানে আছে অফ সিস্টেমটা। হ্যাঁ, অফ আছে। আর এখানে যে আমরা যে প্রতিদিন যে কাপড়টা করি, মানে কুইক ওয়াশ, খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কুইক ওয়াশ। কুইক ওয়াশের মধ্যে করলে যে সব ধরনের কাপড় একসাথে দিলে খুবই কম সময়ের মধ্যে সুন্দর পরিষ্কার হয়ে যায়, কাপড়ের কোনো সমস্যা হয় না, কাপড়ের কালার চেঞ্জ হয় না। তো সব দিক থেকে বেস্ট হচ্ছে কুইক ওয়াশের মাধ্যমে আমরা করি। যেমন হচ্ছে আমি ব্ল্যাঙ্কেট করি, বিভিন্ন ধরনের লিলেন কাপড় করি, আমার প্যান্ট আছে, প্যান্ট টাইপের যে এগুলো করি, জিন্স করি, সব কিছু করি। তো কুইক ওয়াশটা হচ্ছে সব থেকে বেস্ট। তারপরে এখানে টাইমার দেওয়া আছে, দেখেন 30 মিনিট আছে, 45 মিনিট আছে, অনেক ঘন্টা আরও আছে। ঘন্টাটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি ওরকম করা হয় না, যেমন যেটা খুব হার্ড কাপড় সেটা এইভাবে আসলে করা হয় না, অনেকেই হচ্ছে করে যেটা প্রয়োজন অনুযায়ী। তারপরে এখানে আছে রিন্স স্পিন, যদি কখনো রিন্স করতে হয়। আমরা অনেক সময় যে হসপিটালে কাজ করি সেখানে হচ্ছে মেশিন রিন্স দিতে হয়, মানে ক্লিনিংয়ের জন্য, ডিসইনফেকশন করার জন্য সেটা। হ্যাঁ, আর এখানে যে ড্রেন আছে, ড্রেনের যে এখান থেকে যে কাপড় পরিষ্কার হয়ে যে ময়লা কাপড়টা আছে সেই ময়লা কাপড়টা ভেতর দিকে চলে যাবে। হ্যাঁ, সেই ময়লাটা হচ্ছে ড্রেন দিয়ে ময়লাটা চলে যাবে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। এখানেও দেখতে পাচ্ছেন বাটন আছে, এই বাটনটা স্টার্ট বাটন অ্যান্ড পজ বাটন। এটা হচ্ছে নো স্পিন, এক্সট্রা রেন্স আর প্রি ওয়াশ হচ্ছে এটা লাগে না, যদিও 3 সেকেন্ডের মাধ্যমে কাজটা হয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করে ফেলি। আর এই ওয়াশিং মেশিনে একবারে যে কাপড় দেওয়া হয় সেটা হচ্ছে 6 কেজির মতো, 6 কেজি 6.5 কেজির ওপরে কাপড় দেওয়া যায় না, এটা হচ্ছে ওয়েটটা নিতে পারে না। তো আজকে আমি খুবই কম সামান্য কিছু কাপড় রেডি করেছি যে ভিডিও করব আপনাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বালতিতে কিছু কাপড় নিয়েছি, এটা হচ্ছে আমরা আজকে ওয়াশ করব। হ্যাঁ, একটু স্টেপ বাই স্টেপ দেখেন। প্রথমে আমরা ঢাকনাটা ওপেন করে নেব। দেখেন এই যে ভেতর সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ভেতরের সাইড। তো ভেতরের সাইডে আমরা প্রথমে কাপড়গুলো দিয়ে নেব। তো চলুন দর্শক, আমরা এক এক করে কাপড়টা দিয়ে নিই। যেখানে আমি প্যান্ট দিয়েছি, তারপর হচ্ছে কটন লিলেনের টি শার্ট দিলাম, এটা এখানে আরও কাপড় আছে, আরও প্যান্ট আছে, সবগুলো কাপড় আস্তে দেখেন। এখানে আমি হচ্ছে গামছা দিয়ে দিচ্ছি, আমি আমার ইউজ করা টাওয়েল দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
সবটুকু কাপড় আমরা দিয়ে দিলাম। এতটুকুই, আরও কাপড় দেওয়া যাবে, আমার এতটুকু জমা হয়েছে, এটাই দেবো। আচ্ছা, কাপড় দিয়ে দিয়েছি। আমি আমার ইউজ করা টাওয়েল দিয়ে দিচ্ছি, এখানে গামছাটাও দিয়ে দিলাম। তো বেশ কিছু কাপড় আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ঢাকনাটা ক্লোজ করে দেবো। হ্যাঁ, একটু প্রেস করতে হবে। দেখেন প্রেস করা হয়ে গেছে, কাপড় দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে দেব ওয়াশিং পাউডার। ওকে, এই যে এখানে একটা বক্স আছে, এই বক্সটার ভিতরে আমরা এটা ওয়াশিং পাউডার দেবো। তো বক্সটা ওপেন করেছি, এখানে সামান্য কিছু ওয়াশিং পাউডার দিয়ে দেবো। এটা হচ্ছে সার্ফ এক্সেল আমি দিয়ে দিলাম। দেখুন 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে আছে আপনি লিকুইডটা দিতে পারবেন, লিকুইড ওয়াশ যেটা সেটা দিতে পারবেন। তো আমি আসলে হচ্ছে ওয়াশিং পাউডার দিয়ে করব, তো এটা ক্লোজ করে দিলাম। ইলেকট্রিক্যাল কানেক্ট করে নেব আমরা, লাইনটা লাগিয়ে নিলাম। এখানে হচ্ছে সুইচ আছে, সুইচটা অন করে নিলাম, দেখেন এখানে অটোমেটিকলি একটা লাইট চলে এসেছে। হ্যাঁ, লাইট চলে এসেছে, এটা পজ করা আছে, দেখেন পজ করা আছে। আমি এখানে হচ্ছে স্টার্ট করলে অটোমেটিকলি এখানে একটা লাইট চলে যাবে, নো স্পিন, তারপর স্টেপ বাই স্টেপ কাজ শুরু হতে থাকবে। আচ্ছা দেখেন, আমি এই তো লাইট চলে এসেছে, এখানে পানি আসা শুরু হয়েছে মনে হচ্ছে। এটা একটু সময় লাগবে, 15 মিনিটের মতো সময় লাগবে। তো ভিডিও তো এত লম্বা সময় করা যাবে না, দেখতে দেখতে সবাই বোর হয়ে যাবে। তো এটা প্রসেসিং হতে থাক, আমরা একটু লাইনে আসি। হ্যাঁ, আচ্ছা কাজ হচ্ছে, আমি এর ফাঁকে একটি কথা বলে নেই, এখানে আপনারা যারা একসাথে অনেকগুলো কাপড় দেবেন, সেখানে যে কাপড়ের কালার হয় মানে রং হয়, অনেক কাপড় আছে না যে কাপড়, কটন কাপড়গুলা রং একটা থেকে আরেকটা জামায় রং লেগে যায়, সেই কাপড়টা অবশ্যই আপনারা অ্যাভয়েড করবেন। তো আমার একটা অভিজ্ঞতা বলি, অনেকগুলো কাপড় দিয়েছিলাম, সাথে আরেকটা কাপড় দিয়েছিলাম, আর আমি একটা কটন শার্ট দিয়েছিলাম, আমার পার্সোনালি শার্ট। সেই শার্টটা সাদা শার্ট ছিল, সাদা শার্টটায় কালার চলে এসেছিলো, পরে সেকেন্ড টাইম এটা ওয়াশ করে ঠিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা স্টার্ট হয়ে গেছে। এটা যদি ওইরকমভাবে দেখা যায় না, এটা অন্য মেশিনে দেখা যায়, এই মেশিনে দেখা যায় না, কাপড় ঘোরাফেরা করছে, পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, দেখতে পাবেন কি না, না দেখা যাবে না, এটা আসলে লাইটেই দেখা যাচ্ছে, আমাকেই দেখা যাচ্ছে। একটু সময় নেবে, কাজ হয়ে যাবে। এই দেখেন সাউন্ড শুরু করেছে। আপনাকে একটু জিনিস দেখাই, দেখেন এখানে পানি, পরিষ্কার পানি বের হচ্ছে, এটা দিয়ে কাজ হবে। এখান থেকে অটোমেটিকলি এখানে পাউডার এসেছিলো, এটা নিয়ে ম্যাসেজ হয়ে ভিতরে চলে গেছে। ঠিক আছে, তো দেখেন এখানে হচ্ছে যুদ্ধ শুরু হয়ে গেছে, মনে হচ্ছে ধরো মারো ছাড়ো এরকম একটা যুদ্ধ হচ্ছে, সাউন্ড হচ্ছে। দেখেন আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, অনেক সাউন্ড হচ্ছে। এখানে ভেতরে মনে হয় 2 জন বসে এখানে কাপড় নিয়ে যুদ্ধ করছে। নিশ্চয়ই একটা শব্দ শুনতে পাচ্ছেন, দেখেন মেশিনটা কেমন কাঁপছে, কেঁপে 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 এটা আর কি পরিষ্কার হচ্ছে। যত যুদ্ধ সবই মেশিনের উপর দিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার কাপড় ধোয়াও হয়ে গেছে। দেখেন লাইটটা আপ ডাউন করছে। এখন আমি এটা খুলে কাপড়টাকে বের করে নেব। দেখেন আমি খুলছি। হ্যাঁ, এই যে আস্তে আস্তে, এই তো কাপড়টা একদম পরিষ্কার হয়ে, ওয়াশ হয়ে, ক্লিন হয়ে একদম শুকিয়েও গেছে, হালকা হালকা শুকিয়ে গেছে, মানে পানি তো নেই, একেবারেই শুকিয়ে গেছে। দেখেন কাপড়গুলো একবারে হয়ে গেছে। আস্তে আস্তে আমরা এটা বের করে নেব, একটু হালকা একটা জায়গায় নেড়ে দিলেই দেখা যাবে যে কাপড় হয়ে গেছে। আমি আসলে এক হাত দিয়ে বের করে আমার কষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন একবারে ক্লিন কাপড়, মনেই হচ্ছে না যে আমি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, একবারে শুকিয়ে গেছে। দেখেন, হ্যাঁ সবগুলো কাপড় একদম শুকিয়ে গেছে, ওই যে শুকিয়ে গেছে, প্রত্যেকটা কাপড়ই শুকিয়ে গেছে।
গামছাটা শুকিয়ে গেছে, এই তো আমার ড্রামটাও ক্লিন আছে। তো দর্শক, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো রকম এতটুকু উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এবং নতুন করে ভিডিও মেক করে দেওয়ার জন্য চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।